জৈন্তাপুরের খুব মোস্ট পপুলার একটা জায়গা। মজার বিষয় হচ্ছে লেকের ওই পাশটায় প্রচুর গাছ, কিন্তু যেই গাছ আমার মোবাইলের যে কন্ডিশন সব দেখা যাচ্ছে, এটা হচ্ছে জলপাই গাছ। এই রাস্তাটা একটু পরে মানে দুই পাহাড়ের মাঝখান দিকে রয়েছে সাইটাস্ট গবেষণা কেন্দ্র জৈন্তাপুর সিলেট। অনেক মানুষ ফটো সেশনেও ব্যস্ত। ধরে এই হচ্ছে আপেল গাছ। আহারে আপেল তো ধরছে না। বাই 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 টাটা। এই হচ্ছে জৈন্তাপুর সাইটাস্ট গবেষণা কেন্দ্রের ভিতরের কিছু অংশ। জৈন্তাপুরের খুব মোস্ট পপুলার একটা জায়গা সাইটাস্ট গবেষণা কেন্দ্র। এটা সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে আসলে দেখতে পাবেন। পিছনের অংশটা অনেক সুন্দর, ভিডিও করতে ভুলে গেছি। পিছনের অংশ থেকে ইন্ডিয়ার পাহাড়গুলো আপনি দেখতে পাবেন। আসলে আমরা পিছন থেকে শুরু করছি, আমি পিছন থেকে ঢুকছি, তো সামনের অংশটুকুও দেখাবো। খুব সুন্দর। চলুন আমরা আরেকটু সামনে গিয়ে যাই। এই হচ্ছে কিছু জায়গা, অনেক কিছু টুরিস্ট আছে। এই হচ্ছে ন্যাচারাল হ্যাবিটেট ফর বেনিফিশিয়াল। খুব সুন্দর, খুব শান্ত শিষ্ট পরিবেশ। একটা অটো হয়ে গেছে, বুঝছো, বর্ষার সিজন না। এই হচ্ছে একটা লেক, এটার ভিতরে একটা লেক আছে, অনেক সুন্দর লেকটা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে লেকের ওই পাশটায় প্রচুর গাছ, কিন্তু যেই গাছ আমার মোবাইলের যে কন্ডিশন সব দেখা যাচ্ছে, এটা হচ্ছে জলপাই গাছ। জৈন্তাপুর সাইটাস্ট গবেষণা কিন্তু অনেক গাছ, চলতা গাছ, সব গাছ এখানে। আর কিছু লেক, লেবু গাছ। আমার কালার এখন আসতেছে কেন? এই সেই কালার তো সুন্দর লাগে না, নেচার। মানে সাইলটা গাছ, তোমার সাইলটা গাছ বোঝা হয়নি, সাইলটা তো দেখা যায় না, বুঝলো? হ্যাঁ, অনেক পর্যটক। এই যে অনেক বাড়ি, কমলা কমলা, তারপরে কি জানি জাম্বুরা, এই টাইপের অনেক কিছু। কাঁঠাল গাছ তো আছে, সাথে সুপারি গাছও পাবেন দেখতে। আর এই সাইটাস্ট গবেষণার আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনার এই রাস্তাটা একটু পরে মানে দুই পাহাড়ের মাঝখান দিকে, মানে পাহাড়টা কেটে তারপর রাস্তা তৈরি করেছে। খুব সুন্দর, আমি রাস্তাটাও দেখাবো। আর এই পাশটা হচ্ছে লেবু গাছ, বাড়ি লেবু, এই রাস্তাটা বেশ সুন্দর। এটা পাহাড় কিন্তু কাটছে, এটা আগে এরকম ছিল না। একদম দেখেন পাহাড় অনেক হচ্ছে, আমরা রাস্তার মাঝখান দিয়ে আসছি। এখানে আপনি আরো অনেক কিছু পাবেন। অনেক মানুষ ফটো সেশনেও ব্যস্ত, তার ভিডিও আছে। আমি তো ভিডিও করতে ছবি উঠছি। কাশ্মীর যারা যাইতে না পারবেন তারা জৈন্তাপুর সাইটাস্ট গবেষণা কেন্দ্রে চলে আসবেন। আপেল ধরছে না, লাল কি জানি দেখা যায়, আপেল ধরে। এই হচ্ছে আপেল গাছ,
আহারে আপেল তো ধরছে না। ওই যে দেখেন এটা হচ্ছে তারকা আপেল। যারা কাশ্মীর না দিতে পারবেন আপেল গাছ দেখতে, তারা জৈন্তাপুর সাইট্রাস গবেষণা কেন্দ্রে চলে আসবেন। এগুলো হচ্ছে ড্রাগন গাছ, ড্রাগন ফলও পাবেন। এটা হলুদ ড্রাগন ফল, অনেক গাছ। এটা কি গাছ যে সুন্দর, ববি গাছ নাই তো ববি। জৈন্তাপুর সাইট্রাস গবেষণা কোন দিকে হচ্ছে সাইট্রাস গবেষণা কেন্দ্র, জৈন্তাপুর, সিলেট। চলো আমরা বের হয়ে যাই। হ্যাঁ, এগুলো অনেক জাম্বুরা গাছ রে ভাই। আমরা বের হয়ে যাচ্ছি। বাবাই, টাটা, আল্লাহ হাফেজ। টাটা দিত, বাই বাই, বাই বাই, টাটা।